গোপালগঞ্জ মধুমতির তীরে। আমি ভেবেছি অনেকবার, জেনে শুনে গড়েছি ভুলের পাহাড়, যদিও সে ছোঁবে না আকাশ। জীবন মৃত্যুর দৌড় প্রতিযোগিতায় শুধু একবার জিতে যাওয়ার সম্ভাবনায় জানালা খুলে ছোট্ট পৃথিবীটা দেখেছি অনেকবার সকাল সন্ধ্যায়। সবুজ উন্মুক্ত প্রান্তরে মিশেছে আকাশটা। ভালোবাসতে বাসতে ওরা হয়ে গেছে মায়াময়, তারপর ওরা চলে গেছে দূরে, আর তো মিলিবে না জন্ম জন্মান্তরে। অচেনা পাখিরা উড়ে গেছে দৃষ্টির আড়ালে, চাঁদ তারা অজ্ঞাত সারে আপন কক্ষপথে কখন গেছে চলে। আমি বসে আছি কি মিথ্যা অহংকারে, আসিবে সে কি ফাগুন রাতে, অথবা শ্রাবণ বাড়ি ধারায় ভিজে আমাকে পৌঁছে দিতে কোনো শারদ প্রাতে গোপালগঞ্জ মধুমতির তীরে। আকাশ যেখানে ভালোবেসে মিশেছিল নদীর ওপারটায়, যেখানে ছিল প্রতি সূর্যোদয় মুখরিত জীবনের মহিমা প্রকাশে। বাঁধানো ঘাটের সিঁড়িতে বসে গোনা জল তরঙ্গ, অলস দুপুর গড়িয়ে বিকেল, কত রং কত বর্ণ। প্রশস্ত ইট বাঁধা রাস্তাটা, হাসপাতাল কলেজ মাঠটা, ব্যাংকপাড়ার সেই পদ্মপুকুর, ফুটবল হাডুডু খেলার দিন দুপুর, অথবা ডাঙ্গুলি ব্যাডমিন্টন দৌড় প্রতিযোগিতা, লং জাম্প হাই জাম্প, কত শত ব্যস্ততা। তারই ফাঁকে স্কুলে যাওয়ার তাড়া, মা নানা ভাইদের নিয়ত শাসন, পরের স্যারের বেতের ভয় জীবনে ছিল সালাদের মতন। ঈদ, রোজা, পূজা পার্বণ, হোলি খেলার সেই দারুণ মজা, আনন্দ উৎসবে ভরা জীবন, বালাই ছিল না মনকে খোঁজা। নদীতে নৌকা বাইচ, কলেজ মাঠে ফুটবল ম্যাচ, ব্যাংকপাড়ার পদ্মপুকুর, আম গাছে বাঁদর হওয়া দুপুর, পুকুরের জলে ঢিল ছুঁড়ে খেলা, জলের ঢেউয়ে পদ্মপাতা দোলা। কেটে গেছে কত দুপুর কত সময় কৈশোরের অফুরন্ত চঞ্চলতায়। পাঁচুড়িয়া খালের খরস্রোতে মধুমতির বর্ষা স্ফীত বুকে কত দুপুর কেটেছে সাঁতার কেটে, কত সন্ধ্যা নদীর পাড়ে হেঁটে ইউক্যালিপটাসের গন্ধ মেখে ভালোবেসে সন্ধ্যা তারা জোনাকিকে। গন্ধরাজ বেল টগরের সম্ভার বিউটিকে দিয়েছি কি গভীর নিষ্ঠায়, শুধু দেওয়ার আনন্দে। পাওয়ারই বা কি ছিল কৈশোর তারুণ্যের চিত্ত চাঞ্চল্য ছাড়া। সুধিন্দার ছোট্ট দোকানটা, গোলগাল অমায়িক ঠান্ডা মানুষটা, তার দোকানের মুড়ি বাতাসা দাম ছিল মাত্র কয়েক পয়সা। আহা, বাকিতে খেতে কি ছিল মজা। সুধিন্দা ছিল যেন ব্যাংকপাড়ার রাজা। মশা ম্যালেরিয়া জীবনের সাথী, সারা রাত জেগে মা, মাথায় পানি বর্ষণ। সকালে বিজিতেন বাবুর অবধারিত আগমন, কুইনাইন গেলার কি তিতা শাস্তি। ছোট মামা নানা নানি খোকার মা আর কতজন আপন, মান অভিমান স্নেহ দায়িত্বের কি অপূর্ব সংমিশ্রণ। নানা বাড়ি সে তো অভিসার স্বর্গ, আম পেয়ারা কুল লিচুর ঐশ্বর্য। পুকুরে মাছের সম্ভার, নানির অভ্যাস ছিল দিবানিদ্রার, সেই ফাঁকে পুকুর গাছ সাফ। ছিল যার বিশেষ আনন্দ, অনেক দুপুরই তা রাখত আমায় ব্যস্ত। কদাচিৎ হতো ভাগ্যমন্দ, লাঠি হাতে তাঁর তাড়ায় সন্ত্রস্ত, পালাতাম ঊর্ধ্বশ্বাসে, জানতাম নানু ডাকবে আবার এসে। ন্যাংরা আম, ডাঁসা পেয়ারা, কুল বরই, আমলকি লিচু জামরুল, আহা তেঁতুলের সাথে বাতাবি লেবুর পাতা, কি তার স্বাদ। কে দিবে ফিরায় আমায় দুরন্ত তেজি মনটা বাঁধন ছাড়া। সিনেমা হলে ভাই বোন মিলে
দেখেছি সিনেমা মাকে ফাঁকি দিয়ে, মুক্তি, পাশের বাড়ি, নতুন বউ, চন্দ্রশেখর, পিটুনি জুটেছে তবে বনের কপালে। ধীরাজের সেই ডায়ালগ, আমি যখন বিলেতে ছিলুম, অনুকরণ অপচেষ্টায় কেটে গেছে কত প্রহর। খুলনার পূর্ণবাবু, সাধন সরকার, অপূর্ব সিতার ও গান শুনেছি মুগ্ধ হয়ে কাচারি ঘরে কতবার। তারপর মঞ্চে ঘেমে কেঁপে অস্থির তপন আবৃত্তিতে, বরদার জাহানারা ও নন্দকুমার অভিনয়। গোপালগঞ্জ ছিল যেন বাংলার সংস্কৃতির পরিচয়। কত স্বাভাবিক মনে হয়েছিল সাদা ফিনফিনে পাঞ্জাবি পরা পাতলা মানুষটাকে। 54 সালের ইলেকশনের আগে সালাম করেছিলেন বুয়া বলে মাকে। বুঝিনি বঙ্গবন্ধু হবে তাঁর নাম, আমি গাইব স্বাধীন বাংলার গান। তারপর এলো ঝড়, 54 সালের পর রাজনীতি দখল করেছে মানবিকতার। প্রতিশোধ, প্রতিহিংসার বাণী শুনেছি সেই প্রথম। ব্যাংকপাড়া, গোপালগঞ্জ থেকে নির্বাসন, শুনেছি শুধু জীবন ভাঙার গান। আবার যখন গেলাম সেই স্নেহ নীড়ে, জীবন সমৃদ্ধ তখন নতুন অভিজ্ঞতায়। তখনও চেনা মানুষগুলো হয়নি অচেনা। যখন এলো বিদায় নেওয়ার পালা, হারিয়ে গেলাম আমি দূরে। আর হয়নি ফেরা গোপালগঞ্জের নীড়ে। অথচ হৃদয় আজও আমার খোঁজে মধুমতি নদীটির তীরে, স্থির হয়ে যাওয়া স্মৃতির ক্যানভাসে ধূসর সেই ছবিটিকে।